জয় ভাই আপনি একটা ফ্রিজ দেখাতেছে, ফ্রিজটা দেখে আপনার পুরাতন বলার কোনো ওয়ে নাই। রাইট, নতুনের মতোই আছে একদম, মনে হবে না জন্য পুরাতন, নতুনের মতোই, খালি জায়গাটা চেঞ্জ নাকি? শুধু জায়গা চেঞ্জ, শোরুম থেকে এখানে। এটা 316 লিটার 600 গ্যাস আর 600 গ্যাস বিদ্যুৎ বিলও কম খাবে। 316 লিটার গ্লাস ডোর প্লাস মতো একটা আছে, ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি এই দেখেন ওয়ালটনে, মনে হচ্ছে নতুন ফ্রিজ মনে হচ্ছে। ভিতরে ভাই জায়গা দেখেন না, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এক হাত চলে যাচ্ছে ভিতরে, এত বড় জায়গা, সাইডে পকেটগুলো সব अवेलेबल আছে। মনে হইতেছে যে ভাই সবকিছু একদম পারফেক্ট আছে, কোনো কিছু মিসিং নাই। দেখেন আপনারা আইসক্রিম নতুনের মতো 3 মাস ইউজ হইছে অনলি। চাবি সহ আছে, চাবি সহ, এই যে চাবি সহ, কাগজ আছে, এই যে কাগজ। ওরে এইদিকে একদম নতুন আছে, 11 মাসে কেনা, 23 মানে চরম একটা কালেকশন, একদম নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ, 1.5 বছরের মতো ইউজ হইছে। এটাও দেন একদম 100% ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। মনে হইতেছে নতুন ফ্রিজ নাকি? দেখেন পুরাতন ফ্রিজ বলার কোনো উপায় নাই। এটা দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, মনে হইতেছে নতুন, শোরুম থেকে নামাইছে। পুরাতন ফ্রিজ হইলে কিন্তু নতুনের মতো, মানে কোনো পরিমাণ একটা চুল পরিমাণ দাগও নাই ফ্রিজ, বাইরেও যেমন ভাই ভিতরেও তেমন। দেখেন ভিতরে তেমন একদম বাইরে ভাই সুপার একটা কালেকশন তো ভাই, সুপার কালেকশন। দেখেন কত সুন্দর, আপনার এই যে পকেটগুলো সবকিছু, এটা গ্লাস। একটা এলজি ফ্রিজ দেখতেছেন, দেখেন একদম নতুন কন্ডিশন আছে। এটা কিনা নতুন কিনা সেম জিনিস, তাই নাকি? সেম, একবারে গ্যারান্টি ওয়ারেন্টি পেপার সহ আছে, কাগজ সহ আছে, কাগজ সহ 7 বছর গ্যারান্টি পাবেন। 7 বছর গ্যারান্টি। ইনভার্টার কম্প্রেসার, এই যে দেখেন স্মার্ট ইনভার্টার কম্প্রেসার 10 বছরের গ্যারান্টি আছে, সেখানে 3 বছর ইউজ হয়েছে, এখনো 7 বছর গ্যারান্টি আছে। নন ফোর্স ফ্রিজ একদম নতুনের মতো ভাই। এগুলো দেন না, ডোর কুলিং গুলো কি সুন্দর, দেখেন সিস্টেমগুলো দেখছেন এতই সুন্দর। এলজির এই সিস্টেমগুলো করে। এটা কত দিবেন ভাই? দাম দিবেন কত? দাম দিচ্ছি মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা। আজকে যতগুলো ফ্রিজ দেখবেন সব একদম ফ্রেশ কন্ডিশন, প্লাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম সব নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ। যবে দেখেন একটা ফ্রিজ দেখাইতেছে আপনার ওয়ালটনের গ্লাস ডোর, আপনি জিনিসটা দেখেন আগে সুন্দর করে, আর কাস্টমারদেরও দেখান যে ফ্রিজটা পুরাতন বলতে পারবে। গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ সহ পেয়ে যাবেন, কাগজ সহ পেয়ে যাবেন। এই যে ওরে ভিউয়ার্স দেখেন, এটা মাত্র 3 বছর ইউজ হইছে, 12 বছর গ্যারান্টি থাকে। ইটারসি ব্র্যান্ডের ইনভার্টার। জি, এই যে এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, বড় যতগুলো ফ্রিজ আছে আজকে সবগুলোর সাথে একটা করে স্টেবিলাইজার ফ্রি। যারা ডাবল ডোর চাচ্ছেন তাদের জন্য দেখেন ডাবল ডোর নাকি? এই যে খুলবো, হ্যাঁ খোলেন ভাই। এই যে দেখেন, এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। এই সাইডে নরমাল, আচ্ছা বাইরে যেমন ফ্রেশ, ভিতরে দেখেন একবারে ফ্রেশ। কেন ওয়াশ করা না, কি বড় ডিপ। যারা রেস্টুরেন্টের জন্য বা হোটেলের জন্য নিতে চাচ্ছে তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। যমুনা ব্র্যান্ডের, জি, গোল্ডেন কালারের ফ্রিজ, গোল্ডেন কালারের দেখেন পর ফ্রিজ। জি, ডিপ পোস্ট ফ্রিজ। এই যে ডিপটা অনেক বড়, এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেপার আছে, পেপার আছে। এই যে 2016 সালে কেনা। এখানে আমরা টেম্পারেচার কন্ট্রোল আছে, এই যে দেন লাইট জ্বলতেছে, এখানে ক্লিক করে ধরে রাখলে আপনার লক খুলে যাবে, তারপরে আপনার বাটনে কাজ করবে, সব আলাদা আলাদা। টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন। মোবাইলে যেমন টাচ করলে কাজ করে, এটাও সেম, প্রতিটা আলাদা আলাদা পার্ট করা আছে। এটা নরমাল, উপরটা নরমাল, উপরটা নরমাল, এই যে নিচে ডিপ, এই নিচে ডিপ দেন। 6টা ডয়ার ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে কন্ট্রোলার আছে, সবকিছু টেম্পারেচার কমানো বাড়াতে পারবেন। মুড আছে, আপনার সাইড লক করে রাখতে পারবেন। এখানে আপনার পানি ডিসপেন্সার আছে, সিটে ফোটা দাগও নাই, আবার ভিতরেও তেমন। এই যে দেখেন ভাই, ওরে বাইরে ভাই বিশাল একটা ফ্রিজ, 650 লিটার ফ্রিজ। আপনারা এই যে দেখেন 650 লিটারের ফ্রিজ, কটকটা বরফ হয়ে রইছে, চালায় রাখছি কালকে। আপনার চালায় দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, চেক করে নিয়ে যাবেন ভাই। তোশিবা ব্র্যান্ডের, জি এই দেখেন নন পোস্ট ফ্রিজ, ছোটর মধ্যে, ছোটর ভিতরে, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য ফ্রিজটা নিতে পারেন। এই যে এই দেখেন ভাই, এগুলো আপনি কোথায় কালেক্ট করেন ভাই? এটি ভাই গুলশান, বনানী, বারিধারা, ডিএসএস, মিরপুর, এগুলা জায়গাতে মানে বড়লোকের বিরাট কারবার নাকি? সরাসরি আসতেছেন তারা গুলশান, বারিধারা, নতুন বাজার। নতুন বাজার এসে বাটারা মোড়ের ওখানে এসে যে কোনো রিক্সা নিয়ে আপনি বারিধারা যে ব্লক 20 নম্বর রোড বললে নিয়ে আসবে, রায়হান মার্কেটের 2য় তলা। একবারে ধামাকা অফার, আর নামি দামি সব ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, হচ্ছে আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কাগজপাতি সহ অনেক ফ্রিজ পাবেন। এই কাগজ সহ ফ্রিজ পাওয়া যাবে, কাগজ সহ প্লাস আপনার স্টেবিলাইজার ফ্রি দিতেছি। স্টেবিলাইজার আছে, বড় বড় যত ফ্রিজ আছে সব ফ্রিজের সাথে একটা করে স্টেবিলাইজার ফ্রি। আচ্ছা, তাহলে প্রথমে কোন কাজ দেখছেন আজকে? প্রথমে আজকে একটা ওয়ালটনের গ্লাস ডোর দিয়ে শুরু করব। ওয়ালটনের বাইরে দি নতুন মতো মনে হচ্ছে, একদম নতুনের মতো, 3 মাস ইউজ হইছে অনলি। 3 মাস ইউজ হইছে, অনলি 3 মাস। আপনার 176 লিটার। আচ্ছা, গ্লাস ডোর 176 লিটার গ্লাস ডোর, ভিতরে আপনার ফুলের মতো প্রিন্ট আছে। আচ্ছা, 600 নাম্বার গ্যাস, কারেন্ট বিলও কম হবে। এই যে ভিতরে কন্ডিশন দেখেন ব্রিয়াস, পুরাতন ফ্রিজ বাট কিন্তু একদম নতুন, একদম নতুন, মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে আসছে। জি, এই যে কাগজপাতি প্লাস হচ্ছে আপনার চাবি সব আছে, চাবি সহ আছে, চাবি সহ, এই যে চাবি সহ, কাগজ আছে, এই যে কাগজ। ওরে এইদিকে একদম নতুন আছে, 11 মাসে কেনা, 23 11 23 মানে মাত্র 3 মাস।
3 মাস চলছে, মানে 3 মাসের রানিং চলতেছে দেখেন 3 মাস এর উপরটা ডিপ নাকি? উপরে ডিপ নিচে নরমাল 50-50 ফ্রিজ 50-50 দেখেন কত সুন্দর, যাদের ছোট ফ্যামিলি আছে তার জন্য চরম একটা কালেকশন, একদম নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ। মানে এটা কেনা নতুন ফ্রিজ কেনা মানে পারছেন না আপনার 37-38 হাজার টাকা এই গ্লাস ডোর। আচ্ছা স্যার এটা দাম দিচ্ছেন কত? এটা দাম দিচ্ছি 26,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 24,000 টাকা। আটু কমাই দেন না ভাই? মাত্র 24। আটু কমাই দেন আর 500 কমাই দিলাম, 23,500 ফিক্সড। 23,500 জি। আর একটা গ্লাস ওয়ালটনের। এটা ওয়ালটনের, হ্যাঁ এটা ওয়ালটন 176 লিটার। এটা কাগজপত্র পাই নাই, 1-1.5 বছরের মতো ইউজ হয়েছে, এটাও দেন একদম 100% ফ্রেশ। পুরাতন ফ্রিজ বলার কোনো উপায় নাই, এটা পুরাতন ফ্রিজ হইতে পারে বাট মনে হইতেছে নতুন ফ্রিজের মতো। দেখেন একদম নিট এন্ড ক্লিন, সবকিছু ওকে আছে ভাই? সব ওকে একদম, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। নিচটা কি নরমাল? হ্যাঁ নিচে নরমাল, উপরে ডিপ 50-50 এটাও 50-50 জি। এটা দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম দিচ্ছি মাত্র 24,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা। আটু কমাই দেন না ভাই এটা আর সম্ভব না। সম্ভব না? না ফিক্সড। পরে ওয়ার্ল্ড ফেমাস একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ব্ল্যাক কালারের। আচ্ছা ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার তো নাম্বার 1 একটা ব্র্যান্ড। জি ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার ফ্রিজ লেখা আছে, ঠিক আছে? হিটাচি। এটা নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট, হ্যাঁ সাইডে কোনো বরফ জমে না, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একদম ফ্রেশ, একদম চকচক চকচক 350 লিটার নন ফ্রস্ট ফ্রিজ। দেখেন কত সুন্দর। আপনার এই যে পকেট গুলো সব কিছু, এটা গ্লাস আপনার সবজি ডোর। দেখেন উপরটা হইছে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। এই ইনভার্টার লেখা আছে, ঠিক আছে? ইনভার্টার। এই সাইডের পকেটে সব अवेलेबल আছে, কোনো কিছু মিসিং নাই। কোনো মিসিং নাই? না কোনো মিসিং নাই, একদম নতুনের মতো নাকি? নতুনের মতোই আছে। দেখেন দাম দিচ্ছেন কত করে ভাই? এর দাম দিচ্ছি আপনার 35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা একবার ডিসকাউন্ট করে দিলাম। 5,000 ডিসকাউন্ট? 5,000 আর ডিসকাউন্ট করে দিন? না ভাই আর সম্ভব না। আর পারবেন না? না একবারে কমাই দিছি আপনার। দামাকা কালেকশনে এবার ঈদের সামনে আসতেছে, রোজা আসতেছে, ঈদ আসতেছে, সেগুলোকে একবারে কমাই দিতেছি দাম। আচ্ছা আচ্ছা মাত্র 30,000 টাকা ইনভার্টার ফ্রিজ এই হিটের ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারতেছেন, ঠিক আছে? ভাই এবার কি কালেকশন দেখাচ্ছেন? এবার একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখছেন। এলজি ব্র্যান্ডের? হ্যাঁ স্টিল বডি। স্টিল বডি দেখেন এত সুন্দর একটা ফ্রিজ, মানে কোনো পরিমাণ একটা চুল পরিমাণ দাগও নাই ফ্রিজটা। রাইট দেখেন বাইরেও যেমন ভাই ভিতরেও তেমন। দেখেন ভিতরে তেমন একদম বাইরে ভাই সুপার একটা কালেকশন তো ভাই, সুপার কালেকশন। সব আপনার গ্লাস, টেম্পার গ্লাস, সব টেম্পার গ্লাস। এই সবজির ডয়ার, এই যে সাইডে আপনার সব পকেট अवेलेबल আছে। দেখেন ভিউয়ার সিস্টেম, ডিপ পোস্ট ফ্রিজ। কে বলতেই পারবে না, যারা গ্রাম অঞ্চলে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট একটা ফ্রিজ, ঠিক আছে? সব ডোর সিস্টেম, ডোর ছাড়াও ব্যবহার করা যাবে। এটা দাম দিচ্ছেন কত করে ভাই? এটা দাম চাচ্ছি 22,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমাই দিলাম, মাত্র 19,000 টাকা। 19,000 মাত্র 19। আমার জন্য একটু কমাই দেন। আরো 1,000 কমাই দিলাম, 18। আচ্ছা ভাই কিন্তু আমার জন্য 1,000 কমাই দিচ্ছি। জি এটা এলজি ফ্রিজ দেখতেছেন, দেখেন একদম নতুন কন্ডিশন আছে। এটা কিনা নতুন কিনা সেম জিনিস। তাই নাকি? সেম, একবারে গ্যারান্টি ওয়ারেন্টি পেপার সহ আছে। কাগজ সহ আছে? কাগজ সহ 7 বছর গ্যারান্টি পাবেন। 7 বছর গ্যারান্টি। ইনভার্টার কম্প্রেসার, এই যে দেখেন স্মার্ট ইনভার্টার কম্প্রেসার 10 বছরের গ্যারান্টি আছে, সেখানে 3 বছর ইউজ হয়েছে, এখনো 7 বছরের গ্যারান্টি আছে। ওরে ভাই 36% এনার্জি সেভিং। দেখেন ভিউয়ার্স আপনারা যে লো কম্প্রেসার মানে আপনি আওয়াজই করবে না, কোনো আওয়াজই করে না। এটা মানে ফ্রিজে চলতেছে বোঝাই দিবেন না, চলতেছে বোঝা যায় না। এই যে তখন মার্কেট প্রাইস ছিল আপনার 3 বছর আগে 45,000, এখন আপনারা সার্চ দিবেন এই মডেল দেখে 65,500 টাকা মার্কেট প্রাইস। আচ্ছা আচ্ছা দেখেন বেশ, আমি যে ভিডিওটা দেখাই, ওরে ভাই সুপার একদম ফ্রেশ নতুনের মতো আছে। 260 লিটার নন ফ্রস্ট ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ একদম নতুনের মতো। ভাই এগুলো দেন না, ডোর কুলিং গুলো কি সুন্দর, দেখেন সিস্টেমগুলো দেখছেন এত সুন্দর। এলজির এই সিস্টেমগুলো করে অনেক সুন্দর ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডিজাইনগুলো একটু চুল পরিমাণ কোনো দাগ নাই, ফ্রিজটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। 35,000 টাকা? জি আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম একবারে একদম 31,000 সমান করে দেওয়া যায় না? আচ্ছা আপনার জন্য আরো 1,000 কমাই দিলাম, 30,000। 30 ফিক্স 30,000 এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ। দেখেন কাগজ সহ পেয়ে যাচ্ছে, কাগজ সহ একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম ফ্রেশ কন্ডিশন একদম। জি আচ্ছা এবার কি দেখব? একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। ভাই আজকে যতগুলো ফ্রিজ দেখবেন সব একদম ফ্রেশ কন্ডিশন প্লাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম সব নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ। রাইট এই দেখেন স্যামসাং এই ফ্রিজটা দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা ফ্রিজ, সিলভার কালারের ইনভার্টার ফ্রিজ। আপনার বাটন, সামনে ডিসপ্লে বাটন আছে, সবকিছু अवेलेबल আছে। এটা গ্রাম অঞ্চলের জন্য খুব ভালো হবে। এটা ডিপ পোস্ট ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ না একদম ফ্রেশ কন্ডিশন। এলইডি লাইট আছে, 220 লিটার RB21 এই ফ্রিজটা মডেল। এই যে আপনার এই যে ডয়ার গুলো দেখেন, প্রতিটা ডয়ার আছে, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। রাইট দেখেন একদম নতুন মনে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিন্তু বোঝাই যাচ্ছে না। এর দাম দিচ্ছেন কত ভাই? এটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা। 28,000 টাকা? আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমাই দিলাম। কত দিবেন? 26। আমার জন্য কমাইবেন না? আপনার জন্য তো সবই দিতেছে, জান আরো 1,000 কমাই দিলাম, 25,000। 25,000 25 ফিক্সড। জবে দেখেন একটা
ফ্রিজ দেখাইতেছে আপনার ওয়ালটনের গ্লাস ডোর। আপনি জিনিসটা দেখেন আগে সুন্দর করে, আর কাস্টমারদেরও দেখান যে ফ্রিজটা পুরাতন বলতে পারবে, একদম নতুনের মতো আছে। এটা 244 লিটার ফ্রিজ, 244 লিটার। আর এটা 134 গ্যাস, এটাও কারেন্ট বিল কম পাবে আপনার। এই যে ভিতরের কন্ডিশনটাও দেখেন, ওরে ভাই একদম মনে হচ্ছে শোরুম কাছে গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ সহ পেয়ে যাবেন, কাগজ সহ পেয়ে যাবেন। এই যে ওরে ভিউয়ার্স দেখেন, এটা মাত্র 3 বছর ইউজ হয়েছে, 12 বছর গ্যারান্টি থাকে। 12 বছর গ্যারান্টি আছে? হ্যাঁ 12 বছর গ্যারান্টি। এই যে লেখা দেন 12 বছরের গ্যারান্টি আছে আপনার। 3 বছর ইউজ হয়েছে, 21 সালে কেনা, এখন 24 সাল পড়ছে, 3 বছর ইউজ হয়েছে, এখনো 9 বছরের গ্যারান্টি পাবেন। গ্যারান্টি আছে ভাই, 9 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। যারা নেবেন এই ফ্রিজটা 9 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই দেখেন ভিতরটা দেখেন, মনে হচ্ছে নতুন ফ্রিজ ভাই, শোরুমে ফ্রিজ একদম নতুনের মতোই আছে। এই দেখেন একদম নতুন, পকেটে একটা কিছু মিসিং নেই, একটা কিছু ভাঙা ফাটা কিছু নেই। আচ্ছা আচ্ছা ভাই, এর দাম দিচ্ছেন কত ভাই? এর দাম চাচ্ছি ভাই 26,000 টাকা। 26,000 টাকা ভাই? আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেব, 24,000 ফিক্সড। আর কমাইতে পারেন না? 24,000 আর নিচে আর হবে না, এটা ফিক্স। হ্যাঁ ফিক্স 24,000। দেখেন একদম নতুন ফ্রিজ মনে হচ্ছে, এটা কেনা নতুন ফ্রিজ কেনা সমান কথা নাকি ভাই? একদম নিট এন্ড ক্লিন। জি, আপনার একটা ওয়ালপুল ব্র্যান্ডের ফ্রিজ, ওয়াল ক্লাস ব্র্যান্ড, রাইট? ওয়ালপুল ব্র্যান্ড, আপনার ইউএস এর ব্র্যান্ড, ঠিক আছে? ইউএস এর ব্র্যান্ড, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, স্টিল বডি, কোথাও কোনো দাগ নাই, ফাটা নাই, কিছু নাই। আচ্ছা, এই যে ভিতরে কন্ডিশন, নন পোস্ট ফ্রিজ এটা। নন পোস্ট? হ্যাঁ নন পোস্ট, এটা নন পোস্ট। এই পকেটের ডিমের খাসগুলো দেখছেন, মানে অন্যরকম, এর মডেলই অন্যরকম, ওয়ালপুল ব্র্যান্ডের। এই দেখেন সব ফ্রিজের থেকে আলাদা। ভাই এটা দাম দিচ্ছেন কত করে? এটার দাম চাচ্ছে আপনার 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 26,000 টাকা। 26,000? জি, আর 1,000 টাকা কমাই দিলাম, আরো 1,000 কমাই দিলাম। জান আপনার ভিডিও দেখে আসলে 25,000 বিডি আচ্ছা। প্রাইস নাম বললেই 1,000 ডিসকাউন্ট, আচ্ছা 25,000। আর শার্প ব্র্যান্ডের একটা বিশাল বড় ফ্রিজ, 596 লিটার। এখানে আপনার টেম্পারেচার বাটন আছে, সব কাজ করে, অল ওকে। এই ফ্রিজের সাথে আরেকটা স্টেবিলাইজার ফ্রি দিয়ে দিচ্ছি। এর সাথে স্টেবিলাইজার ফ্রি? এই যে স্টেবিলাইজার ফ্রি, এই দেখেন স্টেবিলাইজার ফ্রি, স্টেবিলাইজার ফ্রি দিয়ে দিচ্ছি, দেখছেন? এই স্টেবিলাইজার ফ্রিজ। আর এর ভিতরটা তো দেখাই ভিউয়ারদের, এখনো ওয়াশ করা হয় না ফ্রিজটা। দেখেন ফ্রিজ এগুলো এখন আগে থেকে কালেকশন করে রাখবেন, আপনার দামও কম পাবেন। রাইট, আপনি আরো গরম পড়ে গেলে আরো দাম বেড়ে যাবে ফ্রিজের। দেখেন বিশাল সাইজের ফ্রিজ, নন পোস্ট ফ্রিজ, কোনো সাইডে বরফ জমবে না, একদম নিট এন্ড ক্লিন। এই সাইডটা কিন্তু দেখছেন ভাই, এটা দাম দিচ্ছেন কত করে? জাপান। দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম চাচ্ছি ভাই 50,000। 50,000? আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 ডিসকাউন্ট করে মাত্র 45,000 টাকা, সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। আর কমাইতে পারেন না? আরো 1,000 কমাই দিলাম। জান 40,000? 40,000? জি 44,000। আচ্ছা ভাই কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আমার কথা, ঠিক আছে? জয় ভাই, এবার একটা হিটাসি ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ দেখাইতেছি। হিটাসি ব্র্যান্ডের ইনভার্টার? জি, এই যে এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, প্রতিটা বাটন কাজ করে, ঠিক আছে? আপনি 1 2 3 4 5 যেমন মন চায় তেমন ইয়া করে চালাতে পারবেন। এটা আপনার স্টিল বডি, স্টিল বডি। হ্যাঁ ও ভাই, এটা তো প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, এই বিশাল বড় ফ্রিজ ভাই, সুপার একটা কালেকশন। দেখেন ভিউয়ার্স, এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি দিয়ে দিচ্ছি। এটার সাথে স্টেবিলাইজার ফ্রি? বড় যতগুলো ফ্রিজ আছে আজকে সবগুলোর সাথে একটা করে স্টেবিলাইজার ফ্রি। বড় ফ্রিজের সাথে? জি, বড় ফ্রিজের সাথে সবগুলোর সাথে একটা করে স্টেবিলাইজার ফ্রি পাবেন। দেখেন এটা ভিউয়ার্স, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন না, এত সুন্দর বিশাল জায়গা। দেখেন আপনার হিটাসি ইনভার্টার দেন, টোকিও জাপান, এই যে টোকিও জাপান অরিজিনাল গ্যাস কম্প্রেসর ফ্রিজ। আচ্ছা, এর মডেল নাম্বার দিয়ে সার্চ দিবেন ভাই, 1,20,000 টাকার উপরে আছে মার্কেট প্রাইস। ভাই এটা দাম দিচ্ছেন কত করে ভাই? এটা তো বিশাল ফ্রিজ ভাই। জি ভাই, এটা বিশাল ফ্রিজ। এর দাম দিচ্ছেন কত করে? এর দাম দিচ্ছি ভাই 70,000 টাকা। 70,000 টাকা? জি, আপনার ভিডিও দেখে আসলে একবারে মানে সেরকম একটা ডিসকাউন্ট দেব ভাই। দেন বড় সেটা ডিসকাউন্ট দেন, বড় সেটা 10,000 টাকা দিয়ে দিলাম। 10,000 টাকা একবারে ডিসকাউন্ট। আচ্ছা, এটা তো আমার জন্য দিবেন কত? আরো 1,000 আপনার জন্য দিলাম। 1,000 ডিসকাউন্ট? 59,000 টাকা। 59,000 টাকা? আরো 1,000 দিলাম। জান 58,000। 58,000? এটা যে বাসা থাকবে এ বাসা আর কোনো ই লাগবে না? আর কিছু লাগবে না, ডিপও লাগবে না, নরমালও লাগবে না, সবকিছু এটার মধ্যে। যত বড় ফ্যামিলি করে চলবে একসাথে এনাফ। জি। আচ্ছা, এবার দেখো একটা ভীষণের ডাবল ডোর ফ্রিজ। ভীষণের ডাবল ডোর ফ্রিজ? জি, এই যে আপনার এখানে টেম্পারেচার কন্ট্রোলার আছে, সবকিছু পারফেক্ট আছে, পানির ডিসপেন্সার আছে। সামনে গরমের দিন আসতেছে, রোজা আসতেছে, আপনি মনে করেন এখানে পানি নরমালে রেখেও আপনি বরফ ঠান্ডা পানি খেতে পারবেন। যারা ডাবল ডোর চাচ্ছেন তাদের জন্য দেখেন ডাবল ডোর নাকি? এই যে খুলবো? হ্যাঁ খোলেন ভাই। এই যে দেখেন, এই রে ভাই রে ভাই, এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। সাইড আপনার ডিপ, এই সাইডে নরমাল। আচ্ছা, বিশাল সাইজের ফ্রিজ। দেখেন এক ফ্রিজে পুরো ফ্যামিলি কভার, যত বড় ফ্যামিলি পকেট अवेलेबल আছে। যে এখানে পানি রাখবেন, নরমালে পানি রাখবেন ভাই, এটা পানি ঠান্ডা করে দিতে পারবেন। মনে হচ্ছে নতুনের মতো ভাই, একদম নিট এন্ড ক্লিন। একদম ক্লিন আছে। দেখেন ভিউয়ার্স, যারা ডাবল ডোর চাচ্ছেন, একদম ডাবল ডোর বড় ফ্রিজ, এই দেখেন। জি ভাই, এর দাম দিচ্ছেন কত করে ভাই? এর দাম দিচ্ছি ভাই আপনার 65,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমাই দেব একবারে। আমার জন্য কমাই দেন, আরো 2,000 কমাই দিলাম। আপনার সাবস্ক্রাইবারের জন্য আরো 1,000 কমাই দিলাম। 58,000 58,000 টাকা। 58,000 হলে কিন্তু আপনার ভীষণ ব্র্যান্ডের ডাবল ডোরের ফ্রিজটা
পেজ আছে কিন্তু বিশাল সাইজ, ঠিক আছে। এরপর একটা স্যামসাং এর বিশাল বড় সাইজ, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার। এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, ঠিক আছে। এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। এর সাথে যত বড় ফ্রিজ আছে আজকে সবগুলোর সাথে স্টেবিলাইজার ফ্রি। বড় ফ্রিজ মানে একটা কোনো ট্যাপ নাই, দাগ নাই, কিছু নাই। আচ্ছা, এই যে ভিতরে দেন ভাই, দেন নতুনের মতো আছে ফ্রিজ। বিশাল বড় ফ্রিজ ভাই, আইস মেকার আছে আলাদা করে, জেল প্যাড আছে, টুইন কুলিং, ইনভার্টার ফ্রিজ, ইজি স্লাইডার আছে। এটা আরবি 56 1,20,000 টাকা মার্কেট প্রাইস আছে এখন বর্তমানে, ঠিক আছে। 1,20,000 টাকা নতুন প্রাইস আছে, একদম নতুনের মতোই আছে, কোনো একটা ফাটা দাগ নাই, কিছু নেই। এটা আসলে মনে হয় নতুনের মতো একদম, দেখছেন সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বলাই যায় না, কিছু মানে কোনো পরিমাণ দাগ। আজকের কালেকশনগুলো একদম ইউনিক, সব একদম ইউনিক, সব ইউনিক কালেকশন। ভাই এটা দাম দিচ্ছেন কত? এটা দাম দিচ্ছি ভাই 65,000 টাকা। 65,000 টাকা, জি। আর সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। আচ্ছা, আর আমাদের তরফ থেকে আমরা 1 বছরের গ্যারান্টি দেব। 1 বছরের গ্যারান্টি দেব এটা। আচ্ছা, তো দাম দিবেন কত ভাই? এটা আরো 5,000 টাকা কমাই দিলাম, জান 60,000। আরো কমাই দেন, আপনার সাবস্ক্রাইবের জন্য আরো 2,000 কমাই দিলাম, 58,000 টাকা। 58,000 টাকা ফিক্সড এই ফ্রিজটা। 58,000 টাকা হইলে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং কিন্তু ব্র্যান্ডেরটার নাম দেখেন, বিশাল বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। জি, পরি মানে সাদা পরি যেমন না তেমন। এই যে সাদা গ্লাস ডোরের ফ্রিজ, আপনার ভিতরে চিকচিকি আছে। এটা কি হিটারসি ব্র্যান্ড? হ্যাঁ, হিটারসি ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড। এখানে আমরা টেম্পারেচার কন্ট্রোল আছে, এই যে দেন লাইট জ্বলতেছে। এটা কালকে নিয়ে আসা হয়েছে, চালাইতেছি আমরা 100% চেক না করে আমরা কোনো ফ্রিজ এই যে চাইল্ড লক আছে, এখানে ক্লিক করে ধরে রাখলে আপনার লক খুলে যাবে, এরপরে আপনার বাটনের কাজ করবে, তাছাড়া কোনো কাজ করে না। আবার 5 সেকেন্ড ধরে রাখবেন, লক লেগে যাবে। এই যে দেন টেম্পারেচার, ফ্রিজার, রেফ্রিজারেটর সব আলাদা আলাদা। টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন, মোবাইলে যেমন টাচ করলে কাজ করে, এটাও সেম টাচ স্ক্রিন। এটা ডিজাইনটাই তো ভাই একদম গ্লাসের মতো, এই সাইডে আপনার পুরো মার্বেল গ্লাস আছে। দেখেন একদম হিটার সিম ব্র্যান্ডের না, একদম প্রিমিয়াম। এখন ওয়াশ করা না ভাই, এই যে দেখেন ভিতরে দেখাইতেছে আপনাদের, এই যে দেখেন। ওর কি ভাই বরফ হয়ে গেছে? হ্যাঁ, এই যে দেন পট করা বরফ হয়েছে, চালায় রাখছি না। ও কালকে নিয়ে চালায় রাখছেন রাত্রিবেলা, চলতেছে। এই যে দেন কুয়াশা মারতেছে, এই জায়গা দেখেন। এটা 1,50,000 টাকা মার্কেট প্রাইস আছে, বর্তমান প্রাইস। আচ্ছা আচ্ছা, এই যে RVG610 PG3 এই কোন নাম্বার দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। দেখেন বিশাল বড় সাইজ ফ্রিজ, এত বড়, সব পকেট अवेलेबल আছে, কোনো কিছু মিসিং নাই, একদম ভরপুর সব কিছু, সব ভরপুর আছে। দেখেন বিশাল, এখনো ওয়াশ করা নেই, তারপর দেখেন কি সুন্দর পরিষ্কার। ওয়াশ করলে তো আরো চকচক হয়ে যাবে মনে করেন ফ্রিজটা। ইনভার্টার কিন্তু ডুয়াল কুলিং ফ্যান, ইনভার্টার ফ্রিজ। দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম চাচ্ছি ভাই 90,000 টাকা। 90,000 টাকা? জি ভাই। কমাই দিবেন কত ভাই? কমাই দিমু, এটা একবারে কমাই দিমু 10,000 টাকা, সাথে একটা স্টেবিলাইজারও দিয়ে দিব। স্টেবিলাইজার কিন্তু এটা আছে, 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা। 80,000 টাকা আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমাই দেব। তাই? হ্যাঁ, আরো 2,000 কম। আরো কমাই দেন, যারা দূর থেকে আসবে, যারা দূর থেকে নিবে এই ফ্রিজটা, জি, তাদের আমি একবার হোম ডেলিভারি ফ্রি। হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন শুধু এই ফ্রিজের জন্য। এই হিটার সিম ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি যে নিবে তার জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি ফ্রি, 78,000 টাকা হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর কোনো দামাদামি হবে না। তারপরে শার্প ব্র্যান্ডের একটা বিশাল বড় ফ্রিজ ভাই, শার্প ব্র্যান্ডের 4 দরজার ফ্রিজ। আর যত ফ্রিজ আছে মনে করেন সব ব্র্যান্ডের ফ্রিজ। ভাই এটা কি ডাবল ডোর নাকি ভাই? ডাবল ডোর, 4 দরজা, এটা সাথে একটা স্টেবিলাইজারও ফ্রি দিব। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উপরে পুরোটা নরমাল, বিশাল বড় নরমালটা দেখেন, সব এলইডি লাইট আছে, আর বন্ধ আছে, আমরা চেক করে রেখে দিছি। দেখেন ভিউয়ার্স কত বড় ফ্রিজ ভাই, এত বড় ফ্রিজ কি কিভাবে সম্ভব ভাই? সব পকেট আলাদা আলাদা, প্রতিটা পকেট ফলের জন্য আলাদা, সবজির জন্য আলাদা, এটা সবজির প্রতিটা গ্লাস ডোর, প্রতিটা গ্লাস আছে, ঠিক আছে। সব পকেটগুলো अवेलेबल আছে, প্রতিটা আলাদা আলাদা পার্ট করা আছে। এটা নরমাল, উপরে নরমাল, উপরেটা নরমাল, এই যে নিচে ডিপ, এই নিচে ডিপ, 6টা ডয়ার, 6টা ডয়ার নন ফোস্ট ফ্রিজ। এটা আবার ফোস্ট মনে করেন না, এটা নন ফোস্ট ফ্রিজ, হ্যাঁ নন ফোস্ট ফ্রিজ। প্রতিটা ডয়ার ইজি স্লাইডার আছে ভাই। এটার দামটা একটু কমাই দিবেন যাতে সবাই নিতে পারে। আচ্ছা ঠিক আছে, এটার দামও দিব, আবার অফারও দিয়ে দেবো সেই বড় একটা। তাই? এটা 70,000 টাকা। আচ্ছা, এটা আপনার ভিডিও দেখে আসলে একবারে 15,000 টাকা ফ্ল্যাট করে দিলাম। 15,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা। আর আমার জন্য আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কমাই দিলেব, 54,000 টাকা রাখবো একবার, স্টেবিলাইজার সহ ফ্রি। আচ্ছা, 54,000 টাকা হলে ডাবল ডোর বিশাল বড় ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা ওয়ালটনের অনিশ সেফটি ফ্রিজ, ওয়ালটনের দেখেন অনিশ সেফটি ফ্রিজ। এটা অনেক আগের মডেল, তারপরও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন, বাইরে যেমন ফ্রেশ ভিতরে দেখেন একবারে ফ্রেশ। এখন ওয়াশ করা না, কি বড় ডিপ, যারা রেস্টুরেন্টের জন্য বা হোটেলের জন্য নিতে চাচ্ছে তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। একদম বিশাল বড় ডিপ, এক হাত চলে যাচ্ছে ভিতরে।
ডিপের চেয়ে নরমাল ছোট, ডিপটাই বেশি বড়। যারা রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। যাদের দেখেন এই পকেটে করে একদম পকেটে সব ওকে আছে, এই দেখেন কোনো কিছু মিসিং নেই। ভাই এটার দাম দিবেন কত করে ভাই? এটার দাম দিচ্ছি মাত্র 22000 টাকা। 22000 টাকা? আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দেব, মাত্র 20000 টাকা। মাত্র 20000? মাত্র 20000। আমার কথা আরো 1000 কমে দিলাম, 19000। 19000 টাইলে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা আপনারা নিতে পারবেন, কিন্তু বড় ফ্রিজ নাকি? জি, ওয়ালপুল ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি আরেকটা না? জি, এটা ওয়ালপুল ব্র্যান্ডের। আপনি হ্যান্ডেলটা দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা হ্যান্ডেল। জি দেখেন সিলভার স্ট্যান্ডার্ড একটা কালার, কিন্তু 6 সেন্স ডিপ ফ্রিজ। এই দেখেন 6 সেন্স। 6 আপনারা যে যেমন যে ল্যাপটপে দেখা যায় না 6 সেন্স, এরকম জেনারেশন আসি, জেনারেশন 6 সেন্সের জেনারেশন। এই যে রানিং চলতেছে ফ্রিজটা দেখেন, রানিং চলতেছে। বোতল ফাটা লাগছে। চালাই কি টেস্ট করতেছেন নাকি? হ্যাঁ, চালাই টেস্ট করতেছে। এটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে আসছে এটা ফ্রিজটা। এই দেখেন ভাই এর দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম চাচ্ছি ভাই 25000 টাকা। 25000 টাকা? জি। কমাই দেবেন কত ভাই? আমরা ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 23000 টাকা রাখবো। এটাও একটু কমাই দেন না ভাই? না ভাই, এটা এত বড় ফ্রিজ হিসেবে যে দাম দিছি আর কোথাও পাবে না ফ্রিজ। এটা অনেক বড় ফ্রিজ, এই জন্য অনেক বড় ফ্রিজ। বিয়াস আমি এই কথা বললে 500 টাকা কমে দিয়ে দিয়েন, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা এবার কি কালেকশন দেখবো? এরপর একটা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ। যমুনা ব্র্যান্ড, এই দেখেন গোল্ডেন কালারের ফ্রিজ। গোল্ডেন কালারে দেখেন ডিপ পোস্ট ফ্রিজ। ডিপ ফ্রিজ? জি, ডিপ পোস্ট ফ্রিজ। এই যে ডিপটা অনেক বড়, এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেপার আছে। পেপার আছে? এই যে 2016 সালে কেনা, 8 বছর হয়েছে, এখনো 2 বছর আপনি কোম্পানির ফ্যাসিলিটি পাইতেছেন। 2 বছরের কোম্পানির ফ্যাসিলিটি আছে, এখনো ওয়ারেন্টি আছে। মনে হইতেছে নতুন ফ্রিজ, এত সুন্দর। যমুনা কিন্তু একদম দেখেন। দাম দিচ্ছেন কত করে ভাই? এর দাম চাচ্ছি ভাই 23000 টাকা। 23000 টাকা? জি, আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। তার মানে 21000? 21000 সমান করে দিতে পারেন না ভাই? আচ্ছা জান, 20000ই করে দিলাম। 20000 ফিক্স ভাই, কিন্তু 1000 টাকা সম্মান করছে আমারে। জি, এরপরে একটা ভীষণ ব্র্যান্ডের ডবল ডোর ফ্রিজ, আরেকটা ভীষণ ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ। এই যে ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে কন্ট্রোলার আছে, সবকিছু। টেম্পারেচার কমানো বাড়াতে পারবেন, মুড আছে, আপনার সাইড লক করে রাখতে পারবেন। এখানে আপনার পানি ডিসপেন্সার আছে, পানির ক্ষেত্রে একটা কোনো পরিমাণ দাগ নাই, ছিটে ফোটা দাগও নাই। আবার ভিতরেও তেমন, এই যে দেখেন ভাই, ওরে বাইরে ভাই, বিশাল একটা ফ্রিজ, 650 লিটার ফ্রিজ। আপনারা এই যে দেখেন 650 লিটারের ফ্রিজ, কটকটা বরফ হয়ে রইছে, চালা রাখছি কালকে। বিয়ার্স আগে একটু বিয়ার্স দেখা, চালায় দেখা দিব, যে নিবেন এসে দেখা দিব, ঠান্ডা বরফ দেখা দিব, আপনার চালায় দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, চেক করে নিয়ে যাবেন ভাই। দেখেন বিশাল সাইজের ফ্রিজ, এটা টোটাল নন ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে? এই যে লেখা আছে টোটাল নন ফ্রস্ট ফ্রিজ, টোটাল নন ফ্রস্ট লেখা আছে, দেখছেন? একদম ফ্রেশ ভাই, একটা চুল পরিমাণ দাগ নাই। এখানে আপনার পানি রাখতে পারবেন, এই যে পানির লক আছে, পানি রাখলে নরমালে পানি খেতে পারবেন, ঠান্ডা পানি বেরোবে, রমজানের সময় খুব কাজে লাগবে। ভাই এটার দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম দিচ্ছি ভাই 70000 টাকা। 70000 টাকা? জি। কমাই দেবেন না? আপনার ভিডিও দেখে আসলে একবারে 10000 টাকা কমাই দেবো, সাথে একটা স্টেবিলাইজারও ফ্রি দিয়ে দেবো। স্টেবিলাইজার দিয়ে দেবেন? জি, শুধুমাত্র ভাই বড় ফ্রিজের সাথে স্টেবিলাইজার। আর শুধুমাত্র এই ভিডিওতেই, নেক্সট ভিডিওতে আবার পাবেন না, শুধুমাত্র আজকের ভিডিওতেই পাবেন। আর আজকের যে বড় ফ্রিজগুলো আছে সেগুলো মানে কি এই ভিডিওতে, মানে এই ফ্রিজের সাথে স্টেবিলাইজার আছে দেখে দিতেছেন? এগুলো বিক্রি হয়ে যাবে, তারপরে কিন্তু আর পাবেন না। তারপরে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, এই তো? জি, থাকলে পাবেন। ভাই এর দাম একটু কমাই দিতে পারবেন? না ভাই, আরো 1000 টাকা কমাই দিলাম আপনার সম্মানার্থে। 1000 টাকা কমাই দিয়েছেন? এটা হচ্ছে বিশাল সাইজের ডাবল ডোর ফ্রিজ, যারা ডাবল ডোর 59000 টাকা পেয়ে যাচ্ছেন। 59000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা 1,20,000 টাকা মার্কেট প্রাইস আছে এখনো বর্তমানে। আচ্ছা আচ্ছা। তারপর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, প্রিমিয়াম কালারে, তোশিবা ব্র্যান্ড, একদম স্টিল বডি, গোল্ডেনের মধ্যে, এত সুন্দর ফ্রিজটা। মেড ইন থাইল্যান্ডের ফ্রিজ ভাই, মেড ইন থাইল্যান্ড। এটা নন ফ্রস্ট ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ ভাই। ক্যাটাগরির কি ফ্রিজটা দেখছেন? একদম নিট এন্ড ক্লিন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মনেই হয় না যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, ঠিক আছে? ভাই দাম দিচ্ছেন কত করে? এটা দাম চাচ্ছি ভাই 23000। আপনি ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা ডিসকাউন্ট করে 20000 টাকা রাখবো। 20000 ফিক্স। আচ্ছা। তারপর একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। ভাই এটা কি বাসায় ইউজ হইছে নাকি? বাসায় ইউজ হইছে। দেখেন স্যামসাং এটা বাসাতে লাগাই রাখছে এই পুরো এখনো। এই যে দেন ভিতরে আপনার নন ফ্রস্ট ফ্রিজ, এটা ভিতরেও একদম ফ্রেশ কন্ডিশন আছে। নন ফ্রস্ট আছে। এখন যেগুলো দেখাবো ভাই তাড়াতাড়ি দেখাই দিব, যারা আপনি দেখতে পাইতেছেন না আমার ছবি স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই ফ্রিজটা ভালো করে ছবি দেন, আমরা ভালোভাবে ছবি দিয়ে দিব, এরপর আপনি দাম করে নিয়ে নেবেন। আচ্ছা, দাম দিচ্ছি কত করে? দাম দিচ্ছি 12000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে 10000 টাকা, একবারে 2000 টাকা ডিসকাউন্ট করে 10000 ফিক্স। 10000? 10000 এত বড় ফ্রিজ, দেখেন এত সুন্দর, মাত্র 10000 টাকা পেয়েছেন। তারপর একটা মিলিয়ন স্টোন ফ্রিজ, মিলিয়ন স্টোন, এটা নন ফ্রস্ট ফ্রিজ ভাই, অনেক বড় একটা ফ্রিজ, অনেক সুন্দর তো ভাই। এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই। জি, ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন না ভালোভাবে, তারা ছবি দিয়ে দিবেন, স্ক্রিনশট, আমরা ছবি দিয়ে দিব। আর দাম দিচ্ছেন কত করে? এটার দাম দিচ্ছি 13000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করতে মাত্র 11000 টাকা। মাত্র 11000? মাত্র 11000 টাকা। 11000 টাকা পেয়ে যাচ্ছেন। এবারে ইকো প্লাস আর একটা ফ্রিজ, ইকো প্লাস, জি একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ইকো প্লাস এর নাম্বার 1 সুন্দর একটা ফ্রিজ। এটা ফার্স্ট ফ্রিজ, আপনার নিচে ডিপ, উপরে নরমাল। আচ্ছা, এর বাইরে একদম ফ্রেশ কন্ডিশন ভাই। জি,
দেখেন কত সুন্দর, কম দামের মধ্যে এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন, একদম কম দামে দিয়ে দেবো আজকে। দেখেন ঠিক আছে, কম দামে দিয়ে দেবেন, একদম কম দামে দিয়ে দেবো। আচ্ছা কত দিবেন ভাই? এটা মাত্র 14000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আর 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 12000 টাকা। মাত্র 12000? মাত্র 12000 টাকা। 12000 ফিক্স? 12000 ফিক্স। আচ্ছা, তারপর একটা ইকো প্লাস আরেকটা ফুল কালারের মধ্যে, ইকো প্লাস আরেকটা ফ্রিজ, রেড ফুল, রেড কালারের একটা ফুল আছে। যাদের ছোট ফ্যামিলি আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে, তাদের জন্য চরম একটা কালেকশন। এটা ভিতরটা যদি একটু দেখাই একটু আপনাদেরকে, দেখেন এত সুন্দর একটা ফ্রিজ, খুব কালারফুল। এই যে ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা শুধু ডয়ারগুলো মিসিং আছে। দেখেন যারা নতুন ফ্যামিলি আছেন তাদেরকে বলবো, যারা হাজবেন্ড ওয়াইফ আছে তাদেরকে বলবো নতুন ফ্রিজ কেনার দরকার, আপনি এই ফ্রিজটা দেখতে পারেন। এত সুন্দর একটা ফ্রিজ, দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ। দাম দিবেন ভাই যাতে সিঙ্গেল ফ্যামিলি যারা নতুন বিয়ে করছে তাদের নিতে পারে ভাই। ফ্রিজটা অনেক সহজেবল একটা ফ্রিজ। এর দাম 15000 টাকা, আপনি ভিডিও থেকে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করতে করে মাত্র 13000 টাকা। 13000 টাকা? মাত্র 13000 টাকা পেয়ে যাচ্ছে। ফিক্স 13000? 13000। আচ্ছা। তারপর স্যামসাং এর একটা ফ্রিজ, স্যামসাং একটা ফ্রিজ, জি এই দেখেন এটা নন ফ্রস্ট ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। এই যে দেখেন ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ আছে। স্যামসাং ফ্রিজ, সময় কম, তাড়াতাড়ি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিন্তু বলা যাবে না, কিন্তু নতুনের মতো দেখতে। অনেক বড় ভিডিওর কারণে আপনারা দেখতে চান না অবশ্যই। দাম দিচ্ছি কত করে ভাই? এটা দাম দিচ্ছি মাত্র 12000, একদম মাত্র 12000 ফিক্স? 12000 ফিক্স। আচ্ছা, পাশে কি একটা আরেকটা এলজি ব্র্যান্ড, এলজি ব্র্যান্ডের, হ্যাঁ রেড কালার, লাল লাল, ভিতরে আবার ফুল আছে। ফুল আছে, এই যে দেন পোস্ট ফ্রিজ, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম নতুনের মতো একটা ফ্রিজ। দেখেন আপনারা শুধু বোঝার উপায় না যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আর বোঝা যায় না, রাইট, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই দাম দিচ্ছে কত করে ভাই? এটা দাম চাচ্ছি আপনি 16000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 ডিসকাউন্ট করে 14000 টাকা রাখবো। 14000 টাকা? 14 ফিক্সড। ফিক্স 14? সাথে একটা স্ট্যান্ডও আছে, দিয়ে দেব, সমস্যা নেই। স্ট্যান্ড আছে না? স্ট্যান্ড আছে, এটা দিয়ে দেব। আচ্ছা, এটা কি ভাই? একটা সাদা কালার। আচ্ছা, ভিতরে দেখাবেন? বাইরে যেমন ভিতরে আরো ফ্রেশ। ওরে ভাই দেখেন না, একদম ফ্রেশ। দেখেন নতুন নাকি ভাই? যে দেখবে তারই পছন্দ হবে এই ফ্রিজটা। এত সুন্দর একটা ফ্রিজ, দেখেন নতুনের মতো ফ্রিজ। এটা দেখলে কোনো বোঝার সাথে ছবি নেবেন ভাই, ছবি দিয়ে দিব, সমস্যা নেই। প্রতিটা পকেট अवेलेबल আছে, ভরপুর একদম সব বুকে আছে। দাম দিচ্ছে কত? এটা 16000 টাকা, আপনি ভিডিও থেকে আসলে আরো মনে করেন 1000 টাকা ডিসকাউন্ট করতে পারবে। এটা কেনা বেশি পড়ছে একটু। আচ্ছা, এটা 15000 টাকা ফিক্স। 15000 টাকা? 15 ফিক্সড। তারপর তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। তোশিবা ব্র্যান্ডের? জি, এই দেখেন নন পোস্ট ফ্রিজ, ছোটর মধ্যে, ছোটর ভিতরে, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য ফ্রিজটা দিতে পারেন। এই যে এখানে একটা র‍্যাক করে দেওয়া যাবে, র‍্যাক আছে, সমস্যা নাই, দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এই দেখেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ। দাম দিচ্ছে কত করে ভাই? এটা দাম দিচ্ছি ভাই 12000 টাকা, আপনি ভিডিও থেকে আসলে আরো 1000 টাকা কমাই দিলাম। এটা 11000 টাকা। 11000 ফিক্সড। আর কমাতে পারেন না? আচ্ছা 10 করে দিলাম। 10000 কিন্তু এটা স্যামসাং ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর অরিজিনাল ছোট ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের? জি। আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে? এটা পোস্ট ফ্রিজ। পোস্ট ফ্রিজ? হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। ঠিক আছে, পোস্ট ফ্রিজ দেখেন। দাম কত ভাই এটার? এটার ভাই 11000 টাকা দাম চাচ্ছে, আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9000 টাকা রাখবো। 9000 টাকা? মাত্র 9000 আর কমাই দিতে পারেন না? না ভাই, আর পারবো না। 9000 টাকা। 9000 টাকা? জি, 9000 টাকা হলে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা তবে আরেকটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, স্যামসাং ব্র্যান্ডের পুরাতন ব্র্যান্ড, পুরাতনই হইছে মডেল আর কি? ও পুরাতন মডেলের, কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয় নাই, কালকে নিয়ে আসা হইছে একদম। আর রাত্রে নিয়ে আসছে? জি, কালকে নিয়ে আসছে, যে বাসাবাড়ির খাবার টাবার ময়লা সব আছে, মানে বাসাতে নিয়ে আসছে, ওয়াশ করা হয় নাই? ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এগুলো আপনি কোথা থেকে কালেক্ট করেন ভাই? এটি ভাই গুলশান, বনানী, বারিধারা, ডিএসএস, মিরপুর, এগুলা জায়গাতে মানে বড় বিরাট কারবার নাকি? এটা কি বিক্রি করে নতুন ফ্রিজ যারা ইউজ করে, আবার কেনে, আবার ব্যবহার করে, আবার বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এই যে দাম দিচ্ছে কত করে? তো পাওয়া যায় না। এটা দাম দিচ্ছে ভাই 12000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10000 টাকা। মাত্র 10000? আরো 1000 কমা দিলাম, জান 9000 টাকা ফ্রিজ নিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা তো ভাই বলছিলেন যে কম দামে ফ্রিজ দেখাবেন, কম দামে ফ্রিজ দেখাবেন। যারা ছোট এই যে এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটা দিয়ে দেব একদম কম দামে। এই যে এলজি ব্র্যান্ডে দেখেন, আরে গ্রে কালারের ফ্রিজ, ভিতরে ভাই ফ্রেশ কন্ডিশন আছে, অনেক বড় একটা ফ্রিজ। এই দেখেন আপনার 220-30 লিটার হবে ফ্রিজটা। আচ্ছা, এটা কত দিবেন ভাই? দাম দিবেন কত? দাম দিয়েছি মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা দাম দিয়ে একটু ফ্রিজ একটু দাম দিয়ে কিনবেন, জিনিসটা ভালো পাবেন। আচ্ছা আচ্ছা, 7000 টাকা ফ্রিজটা পেয়ে যাবেন। 7000 টাকা? এটা কমাইবেন না? না, এটা আর কম হবে না, 7000। এটা এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটাও এলজি ব্র্যান্ডের, দেখেন এটা অনেক সুন্দর ভাই, একদম বিউটি। এটা কমাই দিবেন? মাত্র 10000 টাকা দিয়ে দেব এই ফ্রিজটা। মাত্র 10000 টাকা দিবেন। এটা দেখেন, এটা কিন্তু এলজি ব্র্যান্ডের। আপনি স্ক্রিনশট দিয়ে দেখাবেন ভাই, 10000 টাকা এই ফ্রিজ। এটা কমাই দিবেন ভাই? হ্যাঁ, 10000 টাকা একবারে। 10000? জি। আচ্ছা, সুপার স্ট্যান্ড, এত বড় একটা ফ্রিজ ভাই, সুপার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এই দেখেন, অনেক বড় একটা ফ্রিজ, সুপার স্ট্যান্ড, ইতালি কোম্পানি কিন্তু। ইতালি? এর দাম দিচ্ছেন কত করে ভাই? দেখেন, এর আগে ভিতরে দেখা নাই তো, নিচে ডিপ ডোর সিস্টেম। দাম কত ভাই এটা? এটার দাম দিচ্ছি ভাই 12000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10000 টাকা। মাত্র 10000? জি, আপনার সাবস্ক্রাইবের জন্য আরো 1000 টাকা কম, 9000 টাকা। 9000 টাকা? এত বড় ফ্রিজ 9000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, পোস্ট ফ্রিজ, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, তারপর অনেক কম দামে পেয়ে যাবেন। এই কম দামে না? গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে এখনো এটা। আচ্ছা, এর দাম অনেক কত পুরনো মডেল হলো,
এটা দাম দিচ্ছি 11000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছেন। 9000 টাকা ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে। ইউরোটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ইউরোটেক একদম হোয়াইট কালার, হোয়াইট কালার, বাইরে যেমন ভিতরেও তেমন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন একদম। জি এই যে দেখেন, এই দেখেন একদম সাদা চকচকে সাদা সাদা, দেখেন সাদায় সাদা একদম ভরপুর, ঠিক আছে। জি এই ফ্রিজটা নিতে পারেন মাত্র 14000 টাকা। মাত্র 14000, মাত্র 14000 টাকা। আচ্ছা আচ্ছা। এবার তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। তোশিবা ব্র্যান্ড, তোশিবা মেড ইন থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড। এই যে ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ক্লিন, একটু পরিষ্কার করে একদম ক্লিন হয়েছে একদম। এটা দাম হচ্ছে 15000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14000 টাকা রাখবো। মাত্র 14000, মাত্র 14000 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর একটা ওয়ালটনের ফ্রিজ আছে, এটা মাত্র 22000 টাকা। মাত্র গ্যাস 22000, কম্প্রেসর সব অরিজিনাল আছে। 22000, হ্যাঁ। তারপর একটা রয়্যাল স্টারের বড় ফ্রিজ। জি এটাও নিতে পারেন। আপনার ভিতর ছবি দিয়ে দিব, সময় কম এজন্য দেখা দিচ্ছে এমনি খালি। রাইট, আপনি দিয়ে ভিডিও কলে দেখা দিবেন বা ছবি চাইলে ছবি দেখা দিব, সমস্যা নাই। রয়্যাল স্টারের প্রায় 350 লিটারের উপরে নন ফ্রোস্ট ফ্রিজ। এই যে ভিতরেও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, বিশাল বড় ফ্রিজ। এটা দাম দিচ্ছে যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তাদের জন্য এটা দাম দিচ্ছি মাত্র 18000 টাকা। 18000, মাত্র 18000, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। আচ্ছা। তোশিবা ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা মাত্র 15000 টাকা। মাত্র 15000, 15000 টাকা। এত বড় ফ্রিজটা মাত্র 15000 টাকা। জি। তারপর একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ দেখেন, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে। এই যে একদম একদম নতুনের মতো আছে। এটা দাম দিচ্ছেন কত করে? এটার দাম ভাই একটু বেশি, 28000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা ডিসকাউন্ট করে দেব, মাত্র 25000। 25000, মাত্র 25000 টাকা দিয়ে দেব। আচ্ছা জয় ভাই, আপনি একটা ফ্রিজ দেখা দিয়েছে, ফ্রিজটা দেখে আপনার পুরাতন বলার কোনো ওয়ে নাই। রাইট, নতুনের মতোই আছে একদম, মনে হবে না যেন পুরাতন, নতুনের মতোই। খালি জায়গাটা চেঞ্জ নাকি? শুধু জায়গা চেঞ্জ, শোরুম থেকে এখানে। এটা 316 লিটার 600 গ্যাস আর 600 গ্যাস, বিদ্যুৎ বিলও কম খাবে। 316 লিটার গ্লাস ডোর প্লাস ফুলের মতো একটা আছে, ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি, এই যে ইনভার্টার টেকনোলজি। এই দেখেন ওয়ালটনের, মনে হচ্ছে নতুন ফ্রিজ মনে হচ্ছে। ভিতরে ভাই জায়গা দেখেন না, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এক হাত চলে যাচ্ছে ভিতরে, এত বড় জায়গা। সাইডের পকেটগুলো সব अवेलेबल আছে। মনে হইতেছে যে ভাই সবকিছু একদম পারফেক্ট আছে, কোনো কিছু মিসিং নাই। মিসিং নেই, দেখেন আপনার রাইস ট্রে আছে, এদের একটা চামচ থাকে সেটাও আছে, সবই আছে, সবই আছে, কোনো মিসিং নাই। না শুধু কাগজপত্রটা হারায় ফেলছে। আচ্ছা আচ্ছা, এজন্য দিতে পারে নাই। এটা মানে বয়স ভাই বেশি হয় না মনে হয়, একদম কম, একদম কম, 6 মাস এক বছর দেখলি বোঝা যায়, ঠিক আছে। জি ভাই এটা দাম দিচ্ছেন কত ভাই? এটার দাম চাচ্ছি ভাই 30000 টাকা। 30000 টাকা? জি, আপনার ভিডিও দেখে আসলে একবারে 3000 টাকা ডিসকাউন্ট করে 27000 টাকা রাখবো। 27000 টাকা, আরো 1000 কমাই দিলাম, 26। হ্যাঁ 26, আমার জন্য কমাই দিন, আমার জন্য কমাই দিন, আমার জন্য আপনার জন্য কমাই দিলাম 26000 টাকা। 26000? জি, এত বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 26000 টাকা। 45000 টাকার উপরে আছে মার্কেট প্রাইস এটা। আচ্ছা আচ্ছা, 26000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে ফ্রিজ দেওয়া হচ্ছে। আপনার ফ্রিজে 2000 টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিবেন, ফ্রিজ ওখান থেকে পেয়ে রিসিভ করে তারপরে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন।